হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে বেলেজ বার্ড বিডি আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে ভিডিওটি শুধুমাত্র যারা বাজরিগার পাখি পালন করি আমরা তাদের জন্য, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকে ভিডিওটি অন্যরকম একটি ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আবার অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের অত্র চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে যাবেন, কারণ আমরা সবসময় পশু পাখির রোগ ব্যাধি ইত্যাদি নিয়ে ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে যান তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওর মেইন আলোচনায় আসা যাক। আসলে আমরা যারা বাজরিগার পাখি পালন করি আমাদের অনেকেরই জানা আছে যে বাজরিগার পাখিকে প্রতি সপ্তাহে অথবা দু একদিন পর পর গোসল করাতে হয়। আবার অনেকের এই নিয়মটা জানা নেই। বাজরিগার পাখিকে কেন গোসল করাতে হয়, গোসল করালে কি হয়, আজকে ভিডিওতে এই বিষয়গুলোতে আলোচনা করব, এবং গোসল না করালে কি সমস্যায় পড়তে হয় ওই বিষয়ে আজকে আলোচনা করব। বাজরিগার পাখিকে দেখবেন অনেক সময় আপনাদের সাথে সিংডম কিছু আচরণ করে। আপনার পাখির কিন্তু ডিম পাড়ার সময় হয়নি বা ডিম পারবেও না, বা ডিম পেরেছে এখন কিছুদিন সময় নিচ্ছে, তারপর আপনার বাজরিগার পাখি দেখবেন এলোমেলো করে খাঁচার ভিতরে নিজে উড়াউড়ি করে এবং খাঁচার চারদিকে এলোমেলো অবস্থায় তেমন যেন একটা সিংডম অন্যরকম একটা আচরণ দেখাচ্ছে। আপনার যখন এই সিংডমগুলো দেখবেন তখন আপনি মনে করবেন যে আপনার পাখি নিজের শরীরের ভিতরে পাখির কেমন যেন একটা এলোমেলো ভাব পাচ্ছে, অথবা পাখির নিজের শরীরটা খুবই খারাপ লাগছে, অথবা পাখি নিজের শরীরকে সুস্থ মনে করতেছে না, যার জন্য এলোমেলো করতেছে। আসলে এই সিংডমগুলো পাখি কেন দেখায় আমরা অনেকেই জানি না। এই সিংডমগুলো একমাত্র দেখানোর কারণ হচ্ছে আপনি আপনার পাখি হয়তো গোসল করান না। বাজরিগার পাখি যারা পালন করেন, বাজরিগার পাখি পালনের নিয়ম হচ্ছে প্রতি সপ্তাহে অথবা দু একদিন পর পর গোসল করাতে হয়। গোসলের রুলে গিয়ে যায় অনেক পাখি নিজে স্বইচ্ছাই গোসল করে, যেমন আমাদের পাখিগুলো নিজে স্বইচ্ছায় গোসল করে। আপনারা আমাদের খাঁচার ভিতরে ওই কর্নারে দেখতে পাচ্ছেন ছোটো একটি পাত্রতে পানি রাখা আছে। এই ছোটো একটি পাত্রতে পানি রাখা আছে, এই পাত্রতে পাখি নিজেই দু একদিন পর পর অথবা 3-4 দিন পর পর পাখি নিজেই এই পাত্রতে নেমে গোসল করে। আবার অনেক পাখির অভ্যাস এমন, পাখি কিন্তু নিজে গোসল করে না। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনার পাখিগুলো গোসল করে, আমাদের পাখিগুলো কেন স্বইচ্ছা নিজে গোসল করে না, এই প্রশ্নের আমি উত্তরে বলবো আপনার পাখিগুলো গোসল না করার সবচাইতে বড় কারণ হচ্ছে আপনি পাখিকে গোসলের অভ্যাস করাননি, এই জন্য আপনার পাখি গোসল করে না। আমি ছোটবেলা থেকে আমার পাখিগুলোকে গোসলের অভ্যাস করাইছি, এই জন্য আমার পাখিগুলো গোসল না করে থাকতে পারে না। এই জন্য প্রতি 2-1 দিন পর পর আমার পাখি যে পাত্রতে পানি দেখছেন এই পাত্রর ভিতরে নেমেই গোসল করে। আপনি অভ্যাস করাতে পারেননি তাই আপনার পাখি গোসল করে না। এখন যেহেতু আপনার পাখির ভিতরে অসুস্থ ফিল হচ্ছে, আপনার পাখি এলোমেলো করতেছে, আপনার করণীয় হচ্ছে আপনি 2-1 দিন পর পর স্প্রে যে মেশিন পাওয়া যায় বাজারে 30-40 টাকা দাম, বোতলের ভিতরে পানি নিয়ে স্প্রে করে আপনি গোসল করাইয়া দেবেন। আশা করি আপনার পাখি আর এলোমেলো করবে না এবং আপনার পাখি সুস্থতা ফিল করবে এবং ভালো থাকবে এবং পাখির গায়ের কালারও ভালো থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি বুঝতে পারেন তাহলে একটি লাইক দিয়ে দেবেন এবং কোনো কিছু ভুল হয়ে থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।